আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর আজকে সকালে টরন্টোতে বেশ ঠান্ডা। গতকালকে রাতে ফ্রিজিং রেন হয়েছে, তাই প্রকৃতির অন্যরকম একটা বৈচিত্র্যতা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করা। আপনাদেরকে একটু দেখাই, বাইরে ফ্রিজিং রেন হয়েছে। আর ফ্রিজিং রেনটা হচ্ছে মূলত টেম্পারেচার যখন আপনার 4 ডিগ্রি থেকে নিচের দিকে নামতে থাকে আস্তে আস্তে, আর তখন যদি বৃষ্টি হয় তখন হচ্ছে এই বৃষ্টিগুলো হচ্ছে মানে ফ্রিজিং হয়ে যায় আর কি, একটু আইস টাইপের হয়ে যায়। যদি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি পড়ে আইসের মতো হয়ে আছে। আইস মুভিতে আমরা যেরকম দেখছিলাম অনেকটা সেই রকম। আর হচ্ছে দেখুন, গাছগুলোর প্রতিটা গাছেই হচ্ছে এইভাবে রেইনগুলো হচ্ছে ফ্রিজিং হয়ে জমে আছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। প্রতিটা গাছের পাতায় মানে ডালে ডালে, পাতা তো নেই এখন, ডালে ডালে এই যে এগুলো হচ্ছে বৃষ্টির ফোঁটাগুলো হচ্ছে জমাট বেঁধে গেছে। তো এটাকে ফ্রিজিং রেন বা জমাট বৃষ্টি বলে। আর এখন টেম্পারেচার যেহেতু বেশ ডাউন, তাই বৃষ্টির ফোঁটাগুলো এভাবে জমে যাচ্ছে। এখন রোদ উঠেছে, আর রোদের আলোতে দেখুন খুব চিকচিক করছে, মানে দেখতে আসলে কিন্তু বেশ সুন্দর লাগছে। প্রতিটা গাছের ডালে ডালে এই বৃষ্টির পানিগুলো জমাট বেঁধেই হচ্ছে এই একটা অন্যরকম একটা সৌন্দর্য তৈরি করেছে। আর সেই বৃষ্টির পানির উপরে যখন সূর্যের আলোটা পড়ছে তখনই হচ্ছে বেশ চিকচিক করছে, আর দেখতে কিন্তু একটা অসাধারণ একটা সৌন্দর্য।